শ্রী শ্রী গণেশ বন্দনা। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন, নম নম লম্বধর নম গণপতি, মাতা যারাধ্যা শক্তি দেবী ভগবতী, সর্ববেদ গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান, ওরাঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণকার মনস্কাম। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আবাহন। এসো মা গো লক্ষ্মী দেবী সৌভাগ্যদায়িনী, জগত পূজিতা মাতা দেবী নারায়ণী, প্রণাম আমি লক্ষ্মী দেবী বিষ্ণু আদরিণী, ক্ষীরোদ সম্ভবা দেবী বিশ্ববিমোহিনী, অগতির গতি মাতা তুমি নারায়ণী, দয়াময়ী জগন্মাতা বিঘ্ন বিনাশিনী, ভগত বৎসলা দেবী মঙ্গলদায়িনী, হরিপ্রিয়ে পদ্মসনা ত্রিকুল রক্ষিণী, চঞ্চলা কমলা মাগো ত্রিতপহারিণী, প্রণাম আমি কৃপাময়ী মধুর ভাসিনী, ভবাদ্য তুমি মাতা অন্ন বিতরিণী, কৃপা কর কৃপাঙ্করী নমামি জননী, দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমারে আমি, তরাও তরিণী মরে চরণে প্রণামী। লও মা আর্তের পূজা আত্মরক্ষয়িনী, তব ব্রত প্রচারে আমি লিখিন পাঁচালি, রেখো মা তব পদ তলে অধম সন্তান বলি। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বন্দনা। নম কমল লোচন কমল বরণী, ধন্য ধন্য ধাত্রী লক্ষ্মী সুখপ্রদায়িনী, তোমার চরণে মাতা করি নমস্কার, প্রার্থনা পূরণ যেন হয় গো আমার। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা আরম্ভ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী চৈব তত জয় মুদিরায়। দোল পূর্ণিমা রাত্রি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পাবন, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন, হেন কালে বিনে হাতে আসি মুনিবর, হরিগুণ গাধে মাতি হইয়া বিবর, কহিল নারদ মুনি নারায়ণের পতি, মাগো কহিতে মন যেন বিষাদিত অতি, বলো মাগো এ কেমন তোমার বিচার, গান গাহিতে গাইতে ফিরি দ্বার দ্বার, ক্ষণকাল তবে মম নাহিক স্থিতি, মত্তবাসী দুঃখ কষ্টে ভুগিছে দুর্গতি, বসন আহার্য হেতু বহু কষ্টে রায়, রক্ষা করো দয়াময়ী হইয়া সদয়, বলো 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 দেবী কি পাপের ফলে, বিষম দুর্ভিক্ষে সদা মর্তলোক জলে, কি করিলে দয়াময়ী হইবা সদয়, দয়া করি কহ মাত করিব নিশ্চয়, কমলা দুঃখিত হয়ে ব্যতীত অন্তরে, কহিলেন অতঃপর পুণ্যমণি বরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়, চঞ্চলা আমার নাম বলি যে তোমায়, নরের দুর্গতির কারণ কহি যে তোমায়, থাকিতে পারি না আমি কোথাও শান্তি ভাবে, তাই তো ঘুরিয়া ফিরি প্রতি ঘরে ঘরে, দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা গৃহীশ সংসার, দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন, প্রদীপ দেয় না কবু প্রতি সন্ধ্যা কালে, বাবুগৃহ নষ্ট হবে ইহা ভাবে মনে, নারীরা দেয় না কবু গোবরের সিটা, ঘৃণা করে ময়লা হবে তার বসন পরা, যে গৃহেতে এই রূপ পাপের ঘর, নিশ্চলা হইয়া তথা থাকি কি প্রকার, মনি বলে তুমি করো যদি বিহিত ইহার, পরমানন্দের অব আমি মর্তের মাঝার, হাসি তবে লক্ষ্মী দেবী ঋষিবরে কন, শুনি তুম কহি যাহা সংক্ষেপে বচন, সজ্জা ত্যাগ করে যে নারী প্রভাত কালেতে, সরজাট দেয় যে বা অতি যত্নেতে, বিশেষ যত্নেতে গৃহ পরিষ্কার করে, পাত্রাদি ধৌত করে নিয়মিত সারে, স্নানাদি প্রাতকৃত সারিয়া পরেতে, দেবার্চনা করে যাই নিবিষ্ট চিত্তেতে, পরেতে গৃহের কাজে হইয়া মগন, স্বামী পুত্রাদি সবে করে যতন, আমার কৃপায় পাত্রী সেই জন হয়, ধনপুত্র স্বামী লয়ে সুখী হয়ে রায়, অতিথি দেখিলে যে বা কষ্ট নাহি পায়, অতি যতনে সেবা করিবে তাহার, স্বামীর আত্মীয় জানে করিয়া আদর, থাকিতে চাহে যে বা হয়ে একাত্তর, শ্বশুর শাশুড়ি গণে অতি ভক্তিমতী, সুমধুর বাক্য তুষ্ট করেন যে অতি, লজ্জা আদি গুণ যতন নারীর ভূষণ, সতত হৃদয় মাঝে করে যতন, পতির বচন যে বা লঙ্ঘন না করে, যতন করিয়া নারী যে বা সেবা করে, পরশ্রী না দেখিয়া যেবা রহে শান্তি মনে, তাহার লাগিয়া মম চিন্তা নাহি মনে, বাহিরে অন্তরে যেবা অতীব সরলা, তাহার চরণে রাখি আমি যে কমলা, এত শুনি ঋষিবর কহে হৃষ্ট মনে, তব বাক্য শুনিলাম মা প্রসন্ন মনে,
পারে কি লভিতে নর তব পদ ছায়া, ওহে দয়াময় তুমি তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূত তুমি জগত ঈশ্বরী। কৃপা করি কহ মাত রক্ষিবে সন্তানে, অধম ঋষি তবে শান্তি পাবে প্রাণে। ঋষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর বচনে। বলকের দুঃখ নাশ করিব কেনে, ঋষিকে বিদায় দিয়ে ভাবিব মনে। চঞ্চলা চলেন তারা নারায়ণের প্রতি, কহ দেব কিসে হবে নরের নিষ্কৃতি। নারায়ণ বলে শুন সতী বচন আমার, তব ব্রত নরের লোকে করব প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে পূজা দিবে সবে, প্রণমিয়ে শুনিবে কথা দুর্বলয় হাতে। তোমার কৃপায় তবে দুঃখ হবে দূর, বাড়িবে ঐশ্বর্য তাহে শান্তি ভরপুর। নারায়ণের বাক্য দেব অতিরিষ্ট মনে, গমন করিলেন মর্তে ব্রতের কাননে। মর্তধামে পৌঁছিয়া হলেন দেবী স্তম্ভিতা, দেখে শুনে হলেন অতীব ব্যাকুলতা। ছিল একদিন এ সংসার কুবের রায়, সর্বশান্তি বিরাজিত ছিল সে থাই। সোনার সংসার ছিল অতি কৌতূহলে, পালিতেন স্বজনগণ অতি যতনে। এই অবস্থা দেখি দেবী জিজ্ঞাসা বিদ্যারে, বিদ্যা বলে স্বামী মর গেল লোকান্তরে। হিংসা দেশ অলক্ষীর যত সহচার, তাহার অভাবে আসি পুরিল যে ঘর। সাত পুত্র বধূ সহ হলো ছিন্ন ভিন্ন, ভাগ্যদোষে বিদ্যা পত্নী হলেন বিষণ্ণ। দেখি শুনি লক্ষ্মী দেবী সারিলে সবারে, বিদ্যা পত্নী তিষ্ঠিতে নারে বধূদের রসে। অতীব বিষণ্ণ মনে চলিলেন বনে, সারা জীবন আজি ত্যাজিবে মনে। হেনকালে ছদ্মবেশে আসি নারায়ণী, বন মধ্যে উপনীতা হইলা আপনি। জিজ্ঞাসা করেন মাতা অতি সযতনে, কি হেতু এসেছ তুমি এ ঘর কাননে। কিবা তব পরিচয় কোথা তব ঘর, ইচ্ছুক হয়েছি আমি জানিতে খবর। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখন ছিন্ন ভিন্ন সমযাতনা ঈশার। যাতনা সহিতে নারী এসেছে কানন, ত্যাজিব জীবন আজি করেছি মনন। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহে ফিরে করো লক্ষ্মী ব্রত, আবার ফিরিবে সুখ তব পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলিবা আমাগণ, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মন। জলপূর্ণ ঘটে দিয়ে সিন্দুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে ঘটে এক গোটা। আসন সাজাই দিবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপি দিবে জ্বালাইয়া ধারিতে রাখিবে, বসিতে শুনিবে কথা দুর্গালয় হাতে। এক চিত্তে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত অন্তে উলু দিয়া প্রণাম করিবে, ওগণে সবে মিলে সিন্দুর পরিবে। সন্ধ্যাকালে যাই গৃহে ব্রত সাজাইবে, সর্বকার্য হেলা করি ব্রততে মিলিবে। সেই গৃহের অবজে আমি হইয়া অচলা, ভক্ত পঞ্চা পূর্ণ করি আমি শ্রী কমলা। পূর্ণিমা তিথিতে যদি গুরুবার রয়, অনাহারে করিবে ব্রত মম ইচ্ছা হয়। সকল অভাব তার হবে যে পূরণ, তাই তো বলিয়া যাই পূজার বিধান। প্রতিদিন এক মুষ্টি চাউল রাখিবে ঘরে, লক্ষ্মীর ভাণ্ডার ইহা মনেতে ভাবিবে। অসময়ে ইহা হতে উপকারও পাবে, দেশের অবস্থা দৃষ্টে চলিবে সবে। ব্রতের প্রচার ধামে করব জননী, যাও ফিরি গৃহে বলি নিজ মূর্তি ধরি। দর্শন দিলা দেবী নিজে কৃপা করি। আচম্বিতে বিদ্যা দেখি দেবীর মূরতি, আনন্দে বিভর বৃদ্ধ করিবে প্রণীত। প্রসন্ন হইয়া মাতা দিয়ে তারে বর, অন্তর্ধান হইলেন দেবী আপন ঘর। দেবীর মূর্তি দর্শনে বৃদ্ধা আনন্দিতা, গৃহে ফিরে আসিলেন অতীব সত্তরা। গৃহে আসি বধূগণ কহে বিস্তারিত, বলিলেন করব্রত সবে মিলিয়ে একত্রিত। দেখিবে শান্তির মুখ ফিরি পূর্ব মত, মাতার চরণে আমি করিবে সতত। ব্রতের বিধান মাতা বলেছেন যাহা, বিদ্যা বলেন বিস্তারিত সবিশেষ তাহা। বিদ্যার কথায় সবে করে লক্ষ্মীর ব্রত, সত্যভাব হিংসা দেশ চলিল তরিত। মিলিল একত্রে ভ্রাতা পূর্ণ অন্তরিকে, বধুরা মিলিল যেন ভগ্নি সমান্বিত। দৈব যোগে একদিন গৃহস্থ আলয়ে, উপস্থিত এক নারী ব্রতের সময়। পতিতার সদা রুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করে যাহা পায় খায় দুইজনে। ব্রত দেখি অন্তর একতে ভক্তি উপজিল, স্বামীর নিরোগ লাগে মানুষ করিল। লক্ষ্মীর চরণে সতে করিল বন্দনা, স্বামীকে নিরোগ করো একান্ত প্রার্থনা। মাতা তুষ্ট হয়ে তার দুঃখ করেন দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীর ব্রত করে ঘরে ঘরে, ক্রমে প্রসারিত হলো দেশে দেশান্তরে।
পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। গুরুবারে ছিল এক গৃহস্থ ভবনে, নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিনদেশে বাসী এক বণিকতা নয়, আসি উপস্থিত হলো ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুরতা নয়, বলে কি ব্রত এতে কিবা ফল দেয়। বামাগণ বলে শুনি সাধুর বচন, করি লক্ষ্মীর ব্রত হবে মানস সাধন। সদাগর শুনি ইহা বলে অহংকারে, অভাবে পুজিবে তবে, অভাবে থাকিলে তবে পুজিবে ইহারে। ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব, সকল আমার আছে আর কি বা অভাব। কপালে না থাকিলে লক্ষ্মী দিবে ধন, হেলো বাক্য কবু আমি শুনিনি কখনো। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্য পূর্ণ তলে বাণিজ্যতে গেলা। গর্বিত জনের লক্ষ্মী সহিতে না পারে, সর্ব দুঃখে দুঃখী মাগ করেন তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি, চলি গেল ভ্রাতৃবাবু হলো যে ভিখারি। অকুল্য পাথরে বাসে কার হলো কুমতি, হৃদয় বিদারিয়া যায় আর কি ভাবে গতি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমন ইহা মনে ভাবে ভাবে। নানা সালে নানা স্থানে দিলে নানি, লক্ষ্মীর ব্রতের স্থানে দিলে নানি। মনে যে উদয় হলো কেন সে ভিখারি, একুল প্রাণে কাঁদে সাধু দয়াময়ী বলি। না জানি অপরাধ করেছে কুপুত্র বলি, তনয় বলিয়া ক্ষম দেও মরে স্থান। অহংকার দোষে দেবী শিক্ষা দিলে মরে, অপার করুণা তাই বোঝালে দিনে রে। বোঝালে যদিও মাগো রাখব চরণে, ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনে রে। সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা, ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা। তুমি মা মঙ্গলা দেবী মঙ্গল ঘরেতে, তুমি বিনা গতি নাই এ ত্রিভুবনেতে। স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিদিবা মঙ্গলে, বিরাজিত মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে। দেব নর সকলের সম্পদ রূপিণী, জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী, সাবিত্রী বৃঞ্চিপুরে বেদের জননী। ক্ষমা করো এ দাসের অপরাধ যত, তবে পদে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিত তুমি মূর্তিমতি ধৃতি। সতী সাধ্যি রমণীর তুমি মা উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সদা তোমা। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রেমাধিকা, তুমি যে ছিলে মা গো দপরের রাধিকা। প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী। বনের মাঝারে তুমি মাগো বনরানী, শতশৃঙ্গ শৈল পরি শোভিত সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গিরেও লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী ক্ষমা করি অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র বারিণী। পতিত উদ্ধার করো পতিত পাবনী, অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, কৃপা করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে, একান্ত কাতরে সাধু ব্রত কথা শুনে। ব্রত শেষে নত শিরে করিয়া প্রণাম, ব্রতের বাসনা করি আসে নিজ ধাম। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি করো ব্রত প্রতি গুরুবার। বধূগণ অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে সভক্তি মনেতে। ভক্ত দীন নারায়ণী হইয়া সদয়, নারীর সাধু ছিল যত বিষ্ট চায়। দেবীর কৃপায় তাই সম্পদ লভিল, দারিদ্র দূরে গিয়ে আনন্দিত হলো। আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণ তরি উঠে বাসে জলের উপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সবাই পূর্ণ ঐশ্বর্য প্রচুর। এই রূপে নরলেখের ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত জেরামণি করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জানে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে স্বর্গে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, রাখবে ব্রতের পাঁচালী সবার আলয়। যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর ভয়ে। এইবার ব্রত কথা করি সমাপন, ভক্তি প্রাণে বর মাগো যার যাহা মন। সিটিতে সিন্দুর দাও সবেও মিলে, করধ্বনি অতি কৌতূহলে। জোর করি দুই কর ভক্তিযুক্ত মনে, প্রণাম করো সবে দেবীর চরণে। দেবীর স্তুতি। লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথার্থ সম্ভব নিত্যস্য স্ত্রীরা ভব তথা দেবী মম জন্মানে।
বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভবাং দেবী বিষ্ণুবক্ষ বিলাসিনী। লক্ষ্মী দেবীর ধ্যান। ওম পাশাক্ষ মালিকাম্বুজ শ্রীনি বীর্যম সৌময় পদ্ম সংস্থাং ধ্যায়িষ্য প্রিয়াং তৈলক্য মাতরম রোষ্প পদ্র ব্যাঘ্র করাং বরদাং দক্ষিণেত। লক্ষ্মী দেবীর লক্ষ্মী দেবী তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং শ্রী কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীস্থলাবতী হরিপ্রিয়া পদ্ম পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশতায় নমামি লক্ষ্মীং সংপূজ্য জ পঠিত ঈশ্বরের লক্ষ্মী লাগতস্য পুত্র আদিবিং সহ। লক্ষ্মী দেবীর স্তোত্র। তৈলক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং শ্রীস্থিরা কৃষ্ণ তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীস্থলাবতী হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশতায় নমামি লক্ষ্মীং সংপূজ্য জ পঠেত ঈশ্বরের লক্ষ্মী লাগতস্য পুত্র আদিবিং সহ। লক্ষ্মী দেবীর স্তোত্র। তৈলক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং শ্রীস্থিরা কৃষ্ণ তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীচলাভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশতায় নমামি লক্ষ্মীং সংপূজ্য জ পঠেত স্থিরের লক্ষ্মী দ্বাগতস্য পুত্র আদিবিং সহ। লক্ষ্মী দেবী পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে বাং যা গতিস্তৎ প্রমাণানাং মা মে ভূয়াচ্চনাৎ। লক্ষ্মী দেবী প্রণাম মন্ত্র। সবাই মিলে এটা বলো।